হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে টাইপিং ক্লাস 4 নিয়ে আমরা ডিসকাস করব, যেটা তোমাদের টাইপিংয়ের ক্ষেত্রে খুব হেল্প হবে। টাইপিংয়ের ক্ষেত্রে বলতে হাইকোর্টের ডিইও যে পরীক্ষাটা আছে সেটার টাইপিংয়ের জন্য বলো বা ক্লার্কশিপের টাইপিংয়ের জন্য বলো, স্টেপ বাই স্টেপ প্রসিডিওরে আমরা এগোচ্ছি এবং ক্লাসগুলো করাচ্ছি। তো আজকে 4 নম্বর ক্লাস হবে এবং এটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। আগের দিনের ক্লাসগুলো যদি তোমরা মিস করে থাকো তাহলে আমি প্লেলিস্টটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ক্লাসগুলো দেখে নিও, নাহলে আজকের ক্লাসটার লিঙ্ক খুঁজে পাবে না। তাহলে আজকের ক্লাসটা আমরা যেটা ফার্স্ট ডিসকাস করব সেটা হচ্ছে বটম রো কিজ, ঠিক আছে? তাহলে ফার্স্ট আমরা দেখেছিলাম যে হোম রো শিখতে হয়, দেন আমরা দেখেছিলাম যে আপার রো কীভাবে প্র্যাকটিস করব। আপার রো এবং হোম রো এই দুটো রিলেটেড কি কি ওয়ার্ডস আমাদের প্র্যাকটিস করতে হবে। আমি বলেছিলাম কয়েকটা কথা, আমি রিমাইন্ড করে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে তোমরা যত বেশি ওয়ার্ডস প্র্যাকটিস করবে তত তোমাদের টাইপিংয়ের ক্ষেত্রে সুবিধা হবে, কারণ ওখানে যতটা ওয়ার্ডস থাকবে সেই ওয়ার্ডগুলো যতটা তোমরা ফ্যামিলিয়ার হবে ততটা তোমাদের সুবিধা হবে, ঠিক আছে, টাইপিং করতে, যদি তোমাদের স্পিড তুলতে হয়। এইবার দেখো অ্যাকিউরেসির জায়গা, এটা নিয়ে আমি একটু বলে দিই। ওটা গেল 1 নম্বর পয়েন্ট। 2য় নম্বর পয়েন্ট হচ্ছে অ্যাকিউরেসি। অ্যাকুরেসি তোমাদেরকে রাখতে হবে, কারণ তোমাদের হাইকোর্টের যে ডিও এক্সামটা হবে সেটা অনেকটাই সেন্ট্রালের প্যাটার্নে এক্সামটা হবে, সুতরাং তোমাদের অ্যাকুরেসির জায়গাটা মেনটেন করতে হবে। অ্যাটলিস্ট বলছি আমি 92% মতো অ্যাকুরেসি মেনটেন করার চেষ্টা করো। আর যদি ম্যাক্সিমাম অ্যাকুরেসি বলো তাহলে 96 to 98% তোমাদের অ্যাকুরেসি রেখে দিও, মানে তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে বলছি আমি। ক্লার্কশিপের ক্ষেত্রেও অ্যাকুরেসিটা সমানভাবে ইম্পর্টেন্স আছে, তবে ক্লার্কশিপের কথাটা থাক, ওটা আমরা পরে ডিসকাস করব যখন ক্লার্কশিপ রিলেটেড আমি ক্লাস দেব তখন, ঠিক আছে? তো দেখো তোমাদের বটম রো যে কিজ আছে সেগুলো প্র্যাকটিসের ক্ষেত্রে প্রথমত তোমাদের জানতে হবে বটম রোজ কি কি হয়। তো বটম রোজ যদি তোমরা একদম নিচ থেকে দেখো তাহলে রোজ হবে ZXCV, দেন এই দিক থেকে যদি দেখো তাহলে হবে স্ল্যাশ, দেন স্টপ, ফুল স্টপ, এবং তারপরে আছে কমা, এম এবং এন, এগুলো আছে। আর বি আর ভি এর ব্যাপারটাই বলি, বি আর ভি দুটোই কিন্তু বাঁ হাতে হয়, ঠিক আছে? আমি আজকে ছবি রাখতে পারিনি, সরি ফর দ্যাট। আগের দিনের ছবিটা তোমরা দেখে নেবে, যেটা তোমাদের কিবোর্ডের যে ছবিটা আমি রেখে দিই প্রত্যেক দিন, তো সেই ছবিটা একটু দেখে নেবে। তো তোমরা নিশ্চয়ই পিডিএফটা ডাউনলোড করছো, তো পিডিএফটা তো তোমরা পেয়ে যাচ্ছ টেলিগ্রাম চ্যানেলে, পেয়ে যাচ্ছ তো সম্ভবত। টেলিগ্রাম চ্যানেল থেকে ওটা ডাউনলোড করে দেখে নেবে, কিন্তু প্রত্যেক দিনের ক্লাসের শেষে পিডিএফটা দরকার, কারণ পিডিএফটা নিয়ে তোমরা প্র্যাকটিস করবে। ওকে, তাহলে দেখো যখন আমরা টাইপ করব তখন বি অ্যান্ড ভি এই দুটো দেখতে হবে কোন আঙুলে আমরা করব, ঠিক আছে? বি এবং ভি দুটোই হয় হচ্ছে তোমার যেটা তর্জনী থাকে, অর্থাৎ বাঁ হাতের তর্জনী যেটা, সেই আঙুলটাতে বি এবং ভি এই দুটো প্র্যাকটিস করবে, ঠিক আছে? কোনো সময় ডান হাতে বি এবং ভি প্র্যাকটিস করবে না, এটা আমি বারবার মানা করি, কারণ হচ্ছে তোমাদের অসুবিধার জন্য। মানে ডান ডান হাতে যদি তোমরা প্র্যাকটিস করো সেক্ষেত্রে এম আর এন এর ক্ষেত্রে আবার অসুবিধা হয়ে যাবে। মানে তুমি যেটা ডান হাতের তর্জনী সেটাতে এম এবং এনটাকে তোমরা রিলেট করছো, এম এবং এনটা, আর ডান হাত বাঁ হাতের যে তর্জনী সেটাতে বি এবং ভিটা, এবং বাকি যেরকম হয় সিটা আমরা এ আঙুলে করব, তারপরে এক্সটা আমরা এ আঙুলে করব, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আর একদম জেডটা আমরা একদম ছোট আঙুলে করব, পিঙ্কি ফিঙ্গারে করব, ঠিক আছে? চলো তারপরে এই যে প্র্যাকটিসটা তোমরা দেখছো অন স্ক্রিন, এটা আমি পিডিএফটা দিয়ে দেবো। তো এই প্র্যাকটিসটা তোমরা অন্তত পক্ষে 7 থেকে 8 বার তো অন্তত করতেই হবে, তাহলে দেখবে বটম রো যে প্র্যাকটিসটা সেটা হয়ে যাবে। এখন দেখো ফার্স্ট টাইম যখন তোমরা রো প্র্যাকটিস করবে তখন কিন্তু টাইমার ধরে প্র্যাকটিস করো না। ফার্স্ট টাইম প্র্যাকটিসের টাইমারের দরকার নেই, ফার্স্ট টাইম প্র্যাকটিস করে নিলে 8-10 বার, দেন তারপরে টাইমার ফিট করে দেখতে হবে যে কত সময়ের মধ্যে আমাদের হচ্ছে পুরোটা। তো এইটা করতে মোটামুটিভাবে তোমরা যদি বলো তাহলে এইটা করতে 1.5 থেকে 2 মিনিট ম্যাক্সিমাম লাগা উচিত। 8 থেকে 10 বার যদি তোমরা প্র্যাকটিস করে নাও, তারপরে 1.5 থেকে 2 মিনিট আমি বেশি বললাম, বরং 1 মিনিটেও এটা সম্ভব,
টোটালটা কমপ্লিট করা, দেখবে চেষ্টা করে। আর তোমরা নিশ্চয়ই জানো যে টাইপিং মাস্টার থেকে যে টাইপ মিটারটা থাকে ওটাতে আমরা রেকর্ড দেখতে পাবো। তাছাড়া আজকে একটা নতুন আমি ওয়েবসাইটের নাম বলবো, এবং সেই ওয়েবসাইটে তোমরা কাস্টমাইজ করে নিজেদের মতো করে প্র্যাকটিস করতে পারবে, সেটা আমি একটু পরে দেখাবো। তাহলে তারপরে দেখো তোমরা, এটা হচ্ছে একটা ছোট্ট প্যাসেজ আছে, যে প্যাসেজটা 1 মিনিটের মধ্যে, মানে আমি স্পিড বিল্ডিং প্রসেস কিন্তু স্টার্ট করে দিচ্ছি অলরেডি, ঠিক আছে। তোমাদের হোম রো হয়ে গেছে, আপার রো হয়ে গেছে, এইবার লোয়ার রোটা আমরা করছি, প্লাস যেটা তোমাদের ফোর্থ রো অর্থাৎ নিউমারিক্যালস যেগুলো আছে সেই রোতে পরের দিন আলোচনা করব। তার আগে তোমাদের স্পিড বিল্ডিং প্রসেসে কিন্তু আমি আস্তে আস্তে ঢুকছি। তাহলে এটা তোমাদের 1 মিনিটে কভার করার চেষ্টা করতে হবে। প্রচুর ওয়ার্ডস আছে, যে ওয়ার্ডসগুলো সমস্তগুলোই তোমাদের কাজে লাগে। যদিও 1 মিনিটে, মানে যদি তোমরা বিগিনার লেভেলের হবে না, সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। 2 মিনিট লাগতে পারে, 3 মিনিট লাগতে পারে, বাট চেষ্টা করতে হবে 1 মিনিটে যাতে আসে উইথ অ্যাকিউরেসির জায়গাটা একটু মেনটেন করবে। তাহলে এটাকে তোমাদেরকে আরও 10 বার প্র্যাকটিস করতে হবে। তাহলে তোমরা প্র্যাকটিস করলে যেটা লোয়ার কি সেইগুলো, তারপরে এই প্যাসেজটা 10 বার মতো, তারপরে আরও আমি প্যাসেজ দিয়ে রেখেছি। প্রত্যেকটা প্যাসেজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই ভেবো না যে এই প্যাসেজগুলো গুরুত্বপূর্ণ নয়। আগের যে প্যাসেজটা ছিল এখানটাতে দেখবে সমস্তগুলো ছোট হাতের ছিল, এইবার যে প্যাসেজটা আছে সেখানে কয়েকটা বড় হাতের আছে। তাহলে কেন বড় হাতের আছে? কারণ শিফটের কাজ এবার তোমাদেরকে শিখতে হবে। শিফটের কাজ তোমাদেরকে বলেও ছিলাম আগের দিনেও, কিন্তু এখনও শিফটের কাজ প্র্যাকটিস করে তোমাদেরকে এইগুলোকে রপ্ত করতে হবে আস্তে আস্তে। তারপরে যেগুলো আছে সেটা হচ্ছে পুরোপুরি শিফটের ওপরে, মানে এই যে প্র্যাকটিসটা আছে টোটালটাই শিফটের ওপরে প্র্যাকটিস আছে। শিফটের ওপরে বটম রো এর প্র্যাকটিস আছে। আগের দিন আমি বটম রো ছাড়া যেগুলো রো আছে সেই রো এর প্র্যাকটিস করিয়েছিলাম শিফট টিপে, ঠিক আছে। তাহলে তোমাদেরকে এইগুলো প্র্যাকটিস করতে হচ্ছে। এইবার আমি মানে আগের যে স্লাইডগুলো সেগুলো আসার আগে তোমাদেরকে দেখিয়ে দিই একটা জায়গা, সেখান থেকে তোমরা কাস্টমাইজ ওয়েতে প্র্যাকটিস করতে পারবে। চলো আমরা এবার ব্রাউজারে চলে আসি। চলো ব্রাউজারে চলে এসেছি। তাহলে এইখানটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইটের নাম keyhero.com, নিশ্চয় দেখতে পাচ্ছ। তাহলে গুগলে সার্চ করবে keyhero.com। আমি ল্যাপটপে করছি, তোমাদের যদি ল্যাপটপ না থাকে বা ডেস্কটপ না থাকে, তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে প্র্যাকটিস করতে যদি নাও পারো, তাহলে মোবাইলে তোমাদের প্র্যাকটিস করতে হবে। মোবাইলে তোমরা অনায়াসে, নেট তো আছেই নিশ্চয়ই, তাহলে নেট যদি থাকে তাহলে এই ওয়েবসাইটটা খুলে নেবে। এখান থেকে 3টে দাগ যেখানে আছে ক্রোমের একদম উপরে, সেখানটাতে দেখবে ডেস্কটপ ভার্সন বলে আছে, ডেস্কটপ ভার্সন অন করে নেবে, একদম সেম টু সেম ডেস্কটপের মতো আসবে, ভয়ের কিচ্ছু নেই। তাহলে এখানটাতে keyhero.com এটা ওয়েবসাইটটা খুলে নিলে দেন তারপরে একদম নিচের দিকে যাবে, একদম নিচের দিকে দেখবে টাইপিং টেস্ট লেখা আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলো এখানটাতে টাইপ করলে বলছি, এখানে ক্লিক করলে এখানটাতে দেখো টাইপিং প্র্যাকটিস বলে আছে, এগুলো দেখার দরকার নেই, এখানে করতে পারো, মানে এটাও এক প্রকার টাইপ এখানটাতে দেখাবে। টাইপ প্র্যাকটিস বলে আছে যেখানটাতে, ওটা টিপবো। এখানটাতে এবার কাস্টম টেক্সট, এখানটাতে আসবো। তাহলে এইবার এই যে জায়গাটা আছে এখানটাতে তোমরা একটা টাইটেল দিলে, ধরো স্মল টেক্সটটি আমি লিখলাম, দিয়ে একটা টেক্সট দাও, ধরো তোমরা একটা টেক্সট ধরো লিখেই নিলে, ঠিক আছে। এটা খুবই প্রচলিত একটা, কিন্তু দেখো আমি এর মধ্যে কয়েকটা বড় হাতের দিয়েছি, কয়েকটা ছোট হাতের দিয়েছি। যে কোনো জায়গা থেকে তোমরা এই জিনিসটা কপি করতে পারো, ঠিক আছে, যে কোনো জায়গা থেকে। আমি এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি ওই আগের যে জায়গাটা ওখান থেকে কপি করে, দেখো পুরো যে যে প্যাসেজটা তোমাদেরকে দেখালাম, ফার্মার অ্যান্ড আন্ট, তারপরে ডরথি, এটা খুবই পপুলার একটা প্যাসেজ অ্যাকচুয়ালি। টাইপিং এর ক্ষেত্রে যারা প্র্যাকটিস করো তারা নিশ্চয়ই এটা প্র্যাকটিস করেছো। যাই হোক, এটা হয়ে গেল। তাহলে এটা ক্লিক করতে পারো, নাও করতে পারো, এটা ক্লিক করলে এই প্যাসেজটা সবারই কাছে শো হবে। যদি না ক্লিক করো শুধু তুমি প্র্যাকটিস করতে পারবে। তো আমি এটা ক্লিক করে দিলাম, সবাই প্র্যাকটিস করো, কোনো অসুবিধা নেই। দিয়ে ক্রিয়েট টাইপিং টেস্ট,
এটা অন করে দিলে দেন তারপরে স্টার্ট, দেখো পুরো ওইটাই আসবে যেটা আমি করেছিলাম। তাহলে বুঝতে পারলে নিশ্চয়ই। তাহলে এইখান থেকে তোমরা নিজেদের যে যদি কোনো তৈরি করো, নিজেদের কোনো যদি প্যাসেজ থাকে বা আমার যে প্যাসেজগুলো আমি দিচ্ছি সেইগুলো কিন্তু এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবে। ঠিক আছে, চলো এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। হ্যাঁ, অ্যাকুরেসি মেনটেন করে, স্পিড মেনটেন করে এখানে সমস্তগুলো দেখিয়ে দেবে। ঠিক আছে, তাহলে এখানটাতে হলো একটা জিনিস। তারপরে আবার আমরা স্লাইডে চলে আসি। চলো তাহলে আমরা এইগুলো কমপ্লিট করলাম, বটম কি কমপ্লিট করলাম। আচ্ছা, যে যে জিনিসটা তোমাদের বলার আছে, তোমাদের কিন্তু পরীক্ষাতে ল রিলেটেড কোনো ওয়ার্ড মানে ল রিলেটেড কোনো প্যাসেজ দিতে পারে। ঠিক আছে, বি প্রিপেয়ার ফর দ্যাট। আর আরেকটা জিনিস তোমরা মাথায় রাখবে, সেটা হচ্ছে নিউমেরিক্যালস অ্যান্ড স্পেশাল ক্যারেক্টার্স। ঠিক আছে, নিউমেরিক্যালস এবং স্পেশাল ক্যারেক্টার্স এর প্র্যাকটিস তোমাদের রাখতে হবে। মানে যদি তোমরা বিগিনার থেকে আরম্ভ করছো, অবশ্যই আগেরগুলো দেখো, আগের যেগুলো আমি দিয়েছি সেগুলো করো, 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে আবার এই এই মানে এই ভিডিওটা দেখো, এইগুলো প্র্যাকটিস করো। ঠিক আছে, টেলিগ্রাম থেকে ওইগুলো ডাউনলোড করে নাও মেটেরিয়ালসগুলো। তারপরে দেখো সিম্পল ওয়ার্ড প্র্যাকটিস। এখানটাতে অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো একদম সিম্পল ওয়ার্ড, বাট এগুলো তোমাদেরকে পরীক্ষাতে বারবার জিজ্ঞেস করা হয়, মানে বারবার আর কি আসে পরীক্ষাতে। তো এই যে জিনিসগুলো আছে গুড ওয়ার্ড প্র্যাকটিস, তাহলে ওয়ার্ড প্র্যাকটিস তোমাদেরকে করতে হবে। এগুলো তোমরা প্র্যাকটিস করবে 8 থেকে 10 বার, মানে একদম প্রেসক্রিপশনের মতো ব্যাপারটা যদিও। তাহলে এইখানটাতে তোমরা প্র্যাকটিস করলে দেন তারপরেও আমি কয়েকটা ওয়ার্ড রেখেছি, এগুলোও ইম্পর্টেন্ট ওয়ার্ড। তারপরে দেখো এটা হচ্ছে ফোর্থ রো এবং সিম্বল কি। ঠিক আছে, সম্ভবত আজকে এই অবধি আমরা করব। তো এইখানটাতে দেখো ফোর্থ রো এবং সিম্বল কি এর প্র্যাকটিস আছে, এবং নেক্সট দিন আমরা কি করব, এই যে জিনিসগুলো আমরা এতদিন পড়লাম তার উপরে কতগুলো প্যাসেজ তোমাদেরকে দেবো প্র্যাকটিস করার জন্য। ঠিক আছে, তার সাথে সাথে আরও কিছু এক্সট্রা ইনফরমেশান সেইগুলো আমরা আলোচনা করব। যদি তোমাদের একদম মানে ভিডিওটার রিলেটেড কোনো কোয়ারিজ থাকে সেগুলো টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো, আদারওয়াইজ এই ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানেও জানিয়ে দিও, তাহলে আমি দেখে নেব। তাহলে এইখানটাতে আমরা কি করব, ফোর্থ রো নাম্বার অ্যান্ড সিম্বল প্র্যাকটিস। ফোর্থ রো নাম্বার হচ্ছে তোমাদের একদম ওপরের দিকে যে রোটা আছে, কোয়েট্রি, যেটা মানে কোয়েট্রি কিপ্যাড বলে তোমরা জানো, কোয়েট্রি যেটা QWERTY দেখবে ওখানটাতে আছে, তারপরে UIOP, এটাকে বলে কোয়েট্রি। তো এই জায়গাটায় ওপরের দিকে দেখবে 1 2 3 4 আছে না, তাহলে এই প্র্যাকটিসটা হচ্ছে 1 2 3 4 এর প্র্যাকটিস। ওকে, এইবার একটা জিনিসে আসি, 1 2 3 4 এর প্র্যাকটিসের সময় তোমাদেরকে যে শুধুমাত্র এই আঙুলগুলো 4টে আঙুল ব্যবহার করতে হবে বা একদম দেখতে পাবে না এরকম কিছু নয়, মানে কিবোর্ড দেখতে পারবে না এরকম কিছু নয়। চেষ্টা করো না দেখে প্র্যাকটিস করার, যদিও সেটা সম্ভব হবে কিনা বলতে পারছি না, কারণ আমি নিজেও পারি না। তো চেষ্টা করো, যদি না দেখে পারো তো খুব ভালো কথা, যদি দেখে পারো তাহলে তো আরও ভালো কথা। তো নিউমেরিক্যালস এবং সিম্বলের প্র্যাকটিসটা তোমাদেরকে রাখতে হবে, আলটিমেট কথা হচ্ছে সেটাই, কারণ নিউমেরিক্যালস এবং সিম্বল কিন্তু তোমাদের পরীক্ষার প্যাসেজে আসবে। ওকে, তো এখানে কিন্তু শেষ নয়, আর একটা লেসন আছে তোমাদের জন্য। মানে অনেকদিন পর করছি বলে অনেকগুলো লেসন কিন্তু আমি নিয়ে এসেছি যাতে তোমাদের প্র্যাকটিসটা ভালো হয়। তো দেখো শিফট কি, ফোর্থ রো নাম্বার এবং সিম্বল, মানে শিফট কি টিপে তারপরে ফোর্থ রো থেকে যে নাম্বার এবং সিম্বলগুলো আসে সেইগুলো, অ্যাকচুয়ালি এটা পুরোটাই সিম্বলের প্র্যাকটিস। ঠিক আছে, পুরোটাই সিম্বলের প্র্যাকটিস, তাহলে সিম্বলের প্র্যাকটিস পুরোটা এখানটাতে কভার থাকবে। দেখো একদম মানে একদম ওই দিক থেকে আছে, ট্যাবের উপরে যে ইয়েটা সেখান থেকে আছে। ঠিক আছে, তো চলো এইবার আজকের ক্লাসটা শেষ করব, কিন্তু তার আগে বলি যে তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলে না থাকো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নাও, আর ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, সেটা কেমন কথা হয়, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, আগের ভিডিওগুলো দেখো। আর আমাদের যে মানে নতুন ইনিশিয়েটিভগুলো নেওয়া হচ্ছে, জিকে ক্লাসের কথা চলছে,
জিকের ক্লাস দেওয়া হবে বা রিভিশন ক্লাস দেওয়া হবে, মক টেস্ট নেওয়া হচ্ছে, সেগুলো অংশগ্রহণ করো, ঠিক আছে? তো সেগুলো করো, তোমাদের আদার্স পরীক্ষার জন্য সেগুলো মানে ভালো একটা প্রিপারেশনের জায়গা তোমরা বুঝতে পারবে মক টেস্টগুলো দিলে, যে তোমাদের জিকের প্রিপারেশন কেমন আছে। তো চলো এইখানটাতে আজকে ক্লাসটা শেষ করলাম। যদি কোয়ারিজ থাকে অবশ্যই জানিও। এই প্র্যাকটিসগুলো অবশ্যই কিন্তু করতে হবে, প্র্যাকটিসগুলো একদম সিরিয়াস লেভেলের করো, ঠিক আছে? কবে হবে পরীক্ষা কেউ জানে না, ওইসব মানে ভাওতাবাজি যে সমস্ত ভিডিও আসে ইউটিউবে, কোনো দেখে লাভ নেই। কবে হবে পরীক্ষা কেউ জানে না, তবে আমি এটা অনুমান করতে পারি, সেটা আলাদা ব্যাপার। আর স্যাঙ্গুইন বলা সেটা আলাদা ব্যাপার। তো যবে হবে হবে, তোমাদের প্র্যাকটিস চালু রাখো। আর যারা যারা প্র্যাকটিস শুরু করেনি এখনো, ভয় পাওয়ার কিছু নেই। ডিসক্রিপশন বক্সে দেখবে তোমাদের অনেকগুলো কিবোর্ডের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিবোর্ড তোমরা যদি কিনতে চাও কিনে নিও, দিয়ে মোবাইলেই প্র্যাকটিস করতে পারো। সেক্ষেত্রে আমি মোবাইলের জন্য যে ভিডিও সেটাও বানিয়ে রেখেছি, পুরো মানে পুরো কমপ্লিট ভিডিও তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। ওকে, থ্যাংক ইউ ফর ওয়াচিং। শেয়ার করে দিও।